বললেন এখন তখন নিন তো। Relax. Which is hunting? ব্যায়ামগুলো যেগুলো দেখি দিনে 2 বার করলে হবে তো? ঠিক আছে। 2 বার করে স্ট্রেচ করো। আর চুইং গাম 3 বার করে খাই। দুটো তো করবি। ওটা তুমি রাইট দিয়ে খাবে কিন্তু। ভালো লাগছে। তোমার গ্রোয়েনও স্টিফ হয়ে যাচ্ছে, গ্রোয়েন স্টিফ হয়ে যাচ্ছে, এখানে অনেক স্টিফ হয়ে যাচ্ছে। ইনারদের এক্সারসাইজ করতাম না, এই এক্সারসাইজ করা শুরু করেছি। সোলনেসটা হয়ে যাচ্ছে, সোলনেসটা আছে বলে ব্যথাটা মানে করছে না। এমনিও ব্যথা করে, তাহলে এটাতে বড় বাচ্চাগুলো কাপিং দাগগুলো তাড়াতাড়ি কি করে যাবে গো? আইস বাইসেপ ফিমোরিস মাসল আছে যেটা খুব সোরনেস হয়ে আছে। কালকে এক্সারসাইজ করেছি নাকি না এমনি? না, ও কালকে করার জন্যই হবে, ওটা করে রিকভারি হওয়ার সুযোগ পাই। এবারে পাশ ফিরে শো, এই লক্ষ্য এই হাতটা ওকে দিই একদম।
ছেলে হাতুড়ি দিয়ে মারবে রিল্যাক্স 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 এক্স এখনো মানে ই রয়েছে স্টোনলেস রয়েছে কারণ কালকে মেরেছে ভালো হবে পুরো ভালো হয়েছে একদম রিল্যাক্স হয়ে যাবে সোলনেস থাকলেই তো রিকভার পাইনি রিল্যাক্স